আমরা ছোটবেলা থেকেই আকাশ থেকে বৃষ্টি পড়া দেখেছি এবং পরিবারের মা বাবা, ভাই বোন কিংবা বন্ধু বান্ধবীকে নিয়ে এই বৃষ্টিতে ভিজেছি। কিন্তু আপনি চিন্তা করতে পারেন, আমাদের গ্রহ পৃথিবীর বাইরে এমন কিছু অদ্ভুত কিংবা ভয়ঙ্কর গ্রহ আছে যেগুলোতে বিষাক্ত অ্যাসিডের বৃষ্টি, নয়তো গলিত লোহা ও গলিত কাচের বৃষ্টি হয় এবং কি হীরার বৃষ্টি পর্যন্ত হয়ে থাকে। তাই আজ আমরা এই ভিডিওতে সেসব কিছু আজব গ্রহ নিয়ে কথা বলবো ও আপনাদের জানাবো এবং দেখাবো। তাই ভিডিওটা মিস না করে শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি ভিডিও ভালো লাগে। 23 ঘন্টায় যার 1 বছর, না কোনো দাদা নয়, আমাদের সৌরজগতের বাইরে নতুন এক গ্রহের সন্ধান পেলেন বিজ্ঞানীরা। যে গ্রহটি তার নক্ষত্রের চারদিকে একবার ঘুরতে সময় লাগে মাত্র 23 ঘন্টা, পৃথিবীর ক্ষেত্রে যেটা 365 দিন। জেমস ওয়েব টেলিস্কোপ এই নতুন গ্রহটির ছবি তুলেছেন এবং সবচেয়ে কৌতূহলী বিষয় হলো গ্রহটিতে মিলেছে জলের চিহ্ন। খুব স্বাভাবিকভাবেই নব আবিষ্কৃত এই গ্রহ এখন বিজ্ঞানীদের কৌতূহলের কেন্দ্রে। গ্রহটির নাম হচ্ছে WASP-18b। পৃথিবী থেকে এর দূরত্ব প্রায় 400 আলোকবর্ষ। গ্রহটির প্রথম খোঁজ অবশ্য মিলেছিল 2009 সালে। সম্প্রতি জেমস ওয়েব টেলিস্কোপের ক্যামেরায় গ্রহটির নতুন ছবি ধরা পড়ল। বিজ্ঞানীরা দেখেছেন এই গ্রহে রয়েছে জলীয় বাষ্প, যা দেখে উল্লসিত বিজ্ঞানীরা। তাহলে তো জল আছে এখানে। আর বিজ্ঞানীরা জানিয়েছেন এই গ্রহে তাপমাত্রা ঘোরাফেরা করে 2700 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে গ্রহের যে অংশ নক্ষত্রের উল্টো দিকে থাকে সেখানে তাপমাত্রা নেমে যায় অনেকটাই। বিভিন্ন অংশে তাপমাত্রার ফারাক থাকে অত্যন্ত 1000 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এত তাপমাত্রা সত্ত্বেও সেখানে জলের উপস্থিতি কিভাবে? ফলে বিষয়টি আলাদা করে ভাবাচ্ছে বিজ্ঞানীদের। গলিত কাচের বৃষ্টির গ্রহ। পৃথিবী থেকে এই গ্রহটির দূরত্ব মাত্র 63 আলোকবর্ষ। দেখতে অনেকটা নীল বলেই গ্রহটিকে বলা হয় ব্লু মার্বেল। এতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির সঙ্গে গলিত কাচ ঝরে সেখানকার বায়ুমণ্ডল নীলচে দেখায়। অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল সাময়িকীতে প্রকাশিতব্য গবেষণা নিবন্ধে জ্যোতির্বিদেরা বলেছেন HD-189733b নামের সুবিশাল গ্রহটি মানুষের বসবাসের অনুপযোগী হলেও কয়েকটি বৈশিষ্ট্যের কারণে এটি বাড়তি গুরুত্ব দাবি করে। নিজ সূর্যের অতি নিকটে অবস্থানের কারণে গ্রহটির তাপমাত্রা এখনও 1700 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত পৌঁছে যায়। বৃহস্পতির প্রায় সমান আকৃতির গ্রহটির বায়ুমণ্ডল বেশ অদ্ভুত। এই ধরনের গ্রহ সাধারণত নিজ সূর্যের খুব কাছ দিয়ে প্রদক্ষিণ করে এবং অনেক সময় সে সূর্যেই বিলুপ্ত হয়ে যায়। লোহার বৃষ্টি শুনেছেন কখনো? মনে হচ্ছে আজগুবি কোনো গল্প বলা হচ্ছে। না, মোটেই গল্প কথা নয়। আমাদের সৌরজগতের বাইরে অত্যন্ত মহাকাশের কোনো এক প্রান্তে এক গ্রহে চোখ পড়েছে বিজ্ঞানীদের। তাকে ভালোভাবে চিনতে গিয়েই চমকে উঠেছেন বিজ্ঞানীরা। দেখেছেন অত্যন্ত উচ্চ তাপমাত্রা সম্পূর্ণ গ্রহের লোহার বৃষ্টি হয়। চিলিতে ইউরোপিয়ান অবজারভেটরির পক্ষ থেকে অত্যাধুনিক টেলিস্কোপ দিয়ে তার খুঁটিনাটি তথ্য জানতে মরিয়া বিজ্ঞানী মহল। এই গ্রহটির নাম হচ্ছে WASP-76b। পৃথিবী থেকে তার দূরত্ব 640 আলোকবর্ষ। নিকটবর্তী নক্ষত্রের সবচেয়ে কাছে থাকায় অগ্নিশোষিত এই গ্রহ। দিনের তাপমাত্রা 2400 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকে আর রাতে 1000 ডিগ্রি, যা কিনা লোহা গলন এবং জমাট বাঁধার জন্য আদর্শ। সেই সঙ্গে প্রবল হাওয়া থাকে, ঘন্টায় 18,000 কিলোমিটার বেগে। এবার বায়ুমণ্ডলের ঠিক কোন স্তরে মেঘ ঘনীভূত হয় তা আমাদের টেলিস্কোপে ধরা পড়েনি। জেনেভা বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর ডেভিড এরেনরিকের কথায়, ভাবুন তো, জলকণার বদলে এখানের বৃষ্টিতে টুকরো টুকরো লোহকণা জটে পড়ে। তার নেতৃত্বেই এই গ্রহ নিয়ে গবেষণা চলেছে। অত্যাধুনিক এক্সপ্রেস ও স্পেকট্রোমিটারে ধরা পড়েছে এই গ্রহের নিরক্ষীয় অঞ্চলের উচ্চ তাপমাত্রার জন্য এখানে লোহাও বাষ্পীভূত হয়ে যায়। রাতের বেলা তাপমাত্রা আবার এতটাই নেমে যায় যে লোহা আবার জমে যায় ঠিক বরফের মতো। ঠিক যেভাবে জলকণা বাষ্পীভূত হয়ে মেঘ হয়ে বৃষ্টি আকারে নেমে আসে, সেরকমই হয় এখানে। তবে এখানে তফাৎ শুধু বৃষ্টির উপাদানে। শুক্র গ্রহে অ্যাসিডের বৃষ্টি। শুক্র হলো সৌরজগতের দ্বিতীয় গ্রহ এবং এটি তার আশ্চর্য সৌন্দর্য এবং আকার এবং গঠনের পৃথিবীর সাথে সাদৃশ্যের জন্য পরিচিত। এই মিল থাকা সত্ত্বেও শুক্রের বেশ কিছু অন্যান্য বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে আমাদের গ্রহ থেকে খুব আলাদা করে তোলে। যতটা সম্ভব তথ্য আহরণ করার জন্য বিজ্ঞানীদের দ্বারা শুক্রের পৃষ্ঠটি ব্যাপকভাবে অধ্যয়ন করা হয়েছে এবং এই গ্রহে কেন অ্যাসিডের বৃষ্টি হয় তাও জানতে পেরেছেন বিজ্ঞানীরা। মূলত পৃথিবীর মতো শুক্রের একটি বায়ুমণ্ডল রয়েছে, কিন্তু এতে অক্সিজেন নেই। সেখানে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ প্রায় 96%। আর গ্রহটিতে কার্বন ডাই অক্সাইড গ্যাসের ঘন মেঘের কারণেই এখানে অ্যাসিডের বৃষ্টি হয়ে থাকে। হীরার বৃষ্টি। নেপচুনে নাকি হীরার বৃষ্টি হয়। নেপচুনের বাতাস প্রাথমিকভাবে হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা গঠিত হলেও এটি সামান্য পরিমাণ হাইড্রোকার্বন এবং সম্ভবত নাইট্রোজেন দ্বারা গঠিত। গ্রহটির মধ্যে বরফের পরিমাণ যথেষ্ট, যেমন জল, মিথেন এবং অ্যামোনিয়ার।
এই গ্রহটির দুই পোল অপেক্ষা ইকুয়েটর বরাবর মিথেন, ইথেন এবং ইথিলিন গ্যাসের পরিমাণ বেশি। এটা মনে করা হয় যে ইউরেনাস ও নেপচুনের মিথেন ভেঙে হিরে তৈরি হয় এবং অনেক বিজ্ঞানী মত দিয়েছেন এই ধারণার পক্ষে। অবশ্য এই পরিস্থিতির জন্য উপযুক্ত চাপ বজায় রাখতে হয় এবং গ্রহটির মধ্যস্থলে ৭,০০০ কিলোমিটার ভেতরে যেতে হবে। উচ্চ চাপ ও তাপমাত্রার দরুন এই হীরা তলরূপে গ্রহের পৃষ্ঠে ঝরে পড়ে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং এই গ্রহগুলির মধ্যে আপনার কাছে কোনটি সবচেয়ে অদ্ভুত বলে মনে হয়েছে তা জানাতে পারেন আমাদের কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।